আসসালামু আলাইকুম এভরিওয়ান, রেসিপি কর্নার বিডি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি রঙিন পাটিসাপটা। এই শীতের সিজনে পাটিসাপটা কিন্তু কম বেশি সব বাসাতেই তৈরি হয়, আর এটা খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। নর্মালি আমরা যেভাবে পাটিসাপটা তৈরি করি সেভাবেই সবাই অনেক বেশি পছন্দ করে, আর এভাবে যদি একটু কালারফুলভাবে সবাইকে সার্ভ করা যায় তাহলে দেখবেন সবাই আরও বেশি পছন্দ করবে, আর বাচ্চারা তো আরও অনেক বেশি পছন্দ করে এটা খাবে। আমার আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি এই রঙিন পাটিসাপটা আপনারা কিভাবে পারফেক্টভাবে তৈরি করতে পারেন, তারই সব ধরনের টিপস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলেন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল রেসিপিতে চলে যাই। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি পাটিসাপটার পুরটা তৈরি করে নিব। এজন্য একটা প্যান বসিয়ে এতে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। আপনারা এখানে সুজিও ব্যবহার করতে পারেন। এবার চালের গুঁড়াটাকে আমি একটু রোস্ট করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গুঁড়াটাকে আমি ঘির সাথে ভালোভাবে মিশিয়ে এভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু চালের গুঁড়া পুড়ে যাবে। 1 মিনিটের মতো নেড়েচেড়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গরুর দুধ। দুধটা দিয়ে আমি চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে 1 লিটার পরিমাণ গরুর দুধ অ্যাড করে দিচ্ছি। আমি এভাবে অল্প অল্প পরিমাণ দুধ দিয়ে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ আর চিনিটাকে আমি দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো ধরনের দলা না থাকে। এবার একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশ্রণটাকে আরও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু অনবরত নেড়েচেড়ে দিবেন, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে করে দিবেন। দেখুন প্রায় 10 মিনিট জাল করে নেওয়ার পর এর কনসিস্টেন্সিটা ঠিক এরকম আছে। এ পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিব, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার আমি পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য এর ব্যাটারটা রেডি করে নিব। এজন্য একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ ময়দা। এই ময়দাটা অবশ্যই দিবেন, কারণ এটা দিলে মিশ্রণটা অনেক স্মুথ হয়। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি, অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। দুধটাকে একবারে না দিয়ে বারবার অ্যাড করে দিবেন। আপনাদের যতটুকু লাগে ঠিক ততটুকুই দিয়ে নেবেন। আমি এখানে 1.5 কাপের মতো গরুর দুধ নিয়েছিলাম, আমার 1.5 কাপের পুরোটাই লেগে গিয়েছে। আপনাদের কম বা বেশিও লাগতে পারে। আমি এখানে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করেছি, তবে আপনারা চাইলে পানি দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে 3টা আলাদা আলাদা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1/4 কাপ পরিমাণ ব্যাটার 3টা বাটিতে উঠিয়ে নিব। প্রত্যেকটা বাটিতেই কিন্তু আমি 1/4 কাপ পরিমাণ উঠিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি রেড ফুড কালার। 3টা বাটিতে আমি 3টা কালার অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার এবং সবশেষে দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। সবগুলো ব্যাটারের সাথে ফুড কালারটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো ব্যাটার ভালোভাবে মিশিয়ে আমি এগুলোকে একটা সাইডে রেখে দিব। চুলায় প্যান বসিয়ে এতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। একটা ব্রাশের সাহায্যে আমি তেলটা ব্রাশ করে নিচ্ছি। আপনারা এখানে একটা সুতি কাপড় দিয়েও তেলটা ব্রাশ করে নিতে পারেন। প্যানের মধ্যে এবার আমি চামচের সাহায্যে যে কালারফুল ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে এভাবে
ছোট ছোট বল দিয়ে দিচ্ছি। এটা আমি র্যান্ডমভাবে করছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো এই ফুড কালার দিয়ে প্যানে ডিজাইন করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি সবগুলো কালার দিয়ে ঠিক একইভাবে চামচের সাহায্যে বল দিয়ে দিচ্ছি। কালারফুল এই ব্যাটারটা যখন একটু শক্ত হয়ে যাবে তখন আমি এর মধ্যে যে নর্মাল ব্যাটারটা আছে সেটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে আমি এভাবে প্যানের চারপাশ দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এই কাজটা অবশ্য আপনাদের দেখেই বুঝে নিতে হবে আমি কিভাবে করছি। এবার আমি প্যানের ঢাকনা দিয়ে দিব 30 সেকেন্ডের জন্য। 30 সেকেন্ড পর প্যানের ঢাকনা তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা। আমার আজকের এই পাটিসাপটার পুরটা আমি দুধ দিয়ে করেছি, তবে আপনারা চাইলে এখানে নারকেল বা ছানা দিয়ে করতে পারেন। পুরটা দেওয়ার পর ঠিক এভাবে আমি পিঠাটাকে ফোল্ড করে নিচ্ছি। এটা আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করছি। আর পাটিসাপটা পিঠার ক্ষেত্রে কিন্তু সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে চুলার জাল। চুলার জালটা কোনোভাবেই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে। চুলার জালটা মিডিয়াম লোতে রাখবেন। আমি আরেকটা পিঠা আপনাদের দেখার সুবিধার্থে করে দেখাচ্ছি। আমি আবারও বলছি, চুলার জালটা কিন্তু পাটিসাপটা পিঠার ক্ষেত্রে অনেক ইম্পর্ট্যান্ট। চুলার জালটা বাড়ালে কোনোভাবেই আপনার পিঠা পারফেক্ট হবে না। আপনি সব কিছু ঠিকঠাক করলেও চুলার জালটা যদি ঠিক না রাখতে পারেন তাহলে পিঠা কখনোই হবে না। পরের পিঠাটাও ঠিক একই প্রসেসে আমি তৈরি করে নিচ্ছি। আমার আজকের রেসিপি ফলো করে যদি হুবহু আপনারা এভাবে ট্রাই করেন দেখবেন অবশ্যই আপনাদেরটাও পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন পরের পিঠাটাও আমি একইভাবে ফোল্ড করে নিচ্ছি। পাটিসাপটা পিঠার ক্ষেত্রে আর একটা টিপস হচ্ছে, আপনারা যখন ব্যাটার তৈরি করবেন তখন কিন্তু ব্যাটারটা পাতলা তৈরি করবেন। ব্যাটারটা মোটা করলে কিন্তু পাটিসাপটা পিঠা খেতে ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন আমি সবগুলো পিঠাই ঠিক একই প্রসেসে তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতে তো অনেক বেশি মজার হয়েছে। এই শীতে একবার হলেও পরিবারের সবাইকে এভাবে পাটিসাপটা পিঠা তৈরি করে চমকে দিতে পারেন, দেখবেন পরিবারের সবাই খুশি হয়ে যাবে। এটা যে শুধু দেখতে সুন্দর তা নয়, এটা খেতে কিন্তু এটা দেখতে যতটা বেশি সুন্দর তার থেকেও অনেক বেশি মজার। আমি যেভাবে তৈরি করেছি এর প্রতিটা স্টেপ যদি আপনারা ফলো করেন দেখবেন পাটিসাপটা পিঠা পারফেক্ট হবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজে একটি লাইক দিবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।